हेलो फ्रेंड, गुड मॉर्निंग, वेलकम बैक टू माय चैनल। हमें बुलटी और हमें इसे तुम्हारे सामने आज के एक नतून ब्लॉग नहीं। तो देखते ही पाच हमें आज रान्ना घरे एखन और एखन बजे सकाल 8:30। तो आजकल ब्लॉगटा सकाल 8:30 থেকে शुरू করছি। आज के हलो गए बुधवार, तो बुधवार सकाल 8:30 থেকে ব্লগটা স্টার্ট করছি। और आज के आबार लागछे प्रचंड गरम रान्नाघरे। तो रान्नाघरे आमार मोटामुटी चा टिफिन हो गेछे। सकाल बेला आज के चाय खेयेछि, चा और बिस्किट, और छेले खेयेछे मुड़ी कला और दूध दिए। तो ये हलो सकाल बेलार आज के चा टिफिन। और एखन रान्नाघरे मोटामुटी रान्ना अर्धेक हो गेछे। तो भात हो गेछे, भात नामिये निएछि, तारपरे एकटा तरकारी करे निएछि और जस्ट आरेकटा तरकारी करब। तो रान्ना शेष, ठीक आछे। तो आजकल ब्लगटा स्टार्ट करते एक लेट ही हो गए। तो की रान्ना करछि चलो, ये देखो एदिके तो कड़ाई बसिए दिए एक गे तरकारी, और ये देखो एखाने केटे नियेछि सब रकम सब्जी। तो ये सब रकम सब्जी केटे नियेछि एखाने, झिंगे, डाटा, आलू, कुमोर, तारपरे पटल, काकरोल सब केटे नियेछि। तो एगुलि दिए सयाबिन दिए एक लाबड़ार मतो रान्ना करब। तो एटाई आर कोरे निये छी, बेगुन आलू दिए माच कोरे छी, भातो हुए गे छे। तो ये हलो आज के रान्ना बान्ना। और रान्ना घरे आज के प्रचंड गरम, आमार चेहरा देखे ही बुझते पारछो गरम लागछे। तो रान्नाटा बसिए दी ताहले, और रान्ना बान्ना कमप्लीट करे तारपरे आसछी आबार तोमादेर सामने। और एखाने आज के शेयर करार मतो तेमन किछु नेई, तारपरेओ देखी जदि सम्भव हय रान्नाटा शेयर करछी। तो ये देखो तरकारीटा बसिए दिए, एकदम छोटो कड़ाईते हमें जे कड़ाईटाते प्रथम तरकारीटा रान्ना करलम तो सेटाते ही बसिए दिए। यहाँ नाड़ते चाड़ते खूब कष्ट होच्छे, तो आलस्य करे आरेकटा कड़ाई माने नष्ट करते इच्छे करलो ना। तो ये एकबारे रान्नाटा कमप्लीट करे निच्छी। तो ठीक आछे, तरकारीटा होते थाक और आमी एदिके अन्य काजटा करे नि, एटाके एबार ढाका दिए दी। और छोटो कड़ाई बसालम यह मैं एक नड़ाचाड़ा करते एक कष्ट किन्तु इच्छे कर कड़ाई मैं भराते इच्छे करा, मसते हो अनेक बसन हो जाए रान्नार पर एम। तो यह भालम जेटाते आगे तरकारी रान्ना करो से ही करी, ता मैं बसि परिश्रम होना अन्न मैं बसनपत बस भरबे ना। तो यह करते गए मानने एक तरकारी से गले ठीक हो जाए। तो एन प्रथम दिए एरक हो ठीक आचे। तो बाकी काजटा हमें सर नहीं, बसनपत जा जा भरे रान्नार पर तो सबगुली नहीं एगुलि मारते जो है और पर आर आसि तुम्हारे साथ कथा बोल। तो हेलो बंधुरा, मात्र स्नान टन सर पुजो टूजो दिए तरपे आसलम। और आज के रान्ना बान्ना तुम्हारे साथ सरकम भाव कि शेयर करनी। तो आज के रान्ना करी रान्ना करा देखिए तुम्हारे सकाल बेला, और इरपर घर दूर मुछलम, कपड़ चुपड़ छो कि टुकटा तो यूली धुए दिल, धुए टुए स्नान टन कर आसलम और पुजो दिल। तो बर आज के अफिस जावर समय पुजोटा दे, पुजोटा दिए गलम क्षेत्र अनेक हल्का हो जाए, किन्तु आज के एक तड़ाताड़ी बेरोबे बोले पुजो दीते टाइम पाइनी, एजोन्नो आमी पुजो दिए। तो स्नान करे एशे पुजो टुजो दिए मात्र आसलम, और बाइरे एखन किछु कापड़ रोद्रे दिए तो सेगुले निये आसबो, कारण बाइरे आज के आबार उठे गेछे प्रचंड रौद्र। तो रौद्रे कापड़ेर आबार माने अतिरिक्त रौद्र लागले देखबे कापड़ेर रंगगुली जले जाए, माने एकदम फैकाशे फैकाशे रंग हो जाए। तो एजोन्नो भाबछि आगे कापड़ चोपड़गुलो निये आसि, तारपरे घरे आसछि। तो घरे तो चलो बाहरे तुम्हारे देखा कपड़ चोपड़गुलि निये आसछि, तुम्हरा चलो आमार साथे। और आज के तो सेरकम भावे किछु शेयरो करिनि, तो कि देखाबो तुम्हारे आर एई जे देखो बाहरे कि रौद्र। प्रचंड रौद्र उठेछे बाहरे, एकदम आकाशेर दिके देखा जाच्छे ना। ये देखो किछु कपड़ चोपड़ आछे एखाने, तो एगुली भाबछि एकटु तुले नि। कपड़ चोपड़ बोलते बेशिरभागि बरेर प्यान्ट, ओ सब धुए ओ धुएछिलो एगुली आजके सकालबेला स्नानेर समय ओ धुए टुए रेखे दिए गेछे रौद्रे। तो एखन जदि एगुली ना उठाय ताहले रंगटा आरो जले जाबे। Thank you.
ফ্রেন্ড, গুড ইভিনিং। তো আজকে সেই সকালে একটু তোমাদের সাথে কথা হয়েছে, আর আজকে সারাদিন কথা বলিনি। বিকেলবেলা একটু ক্যামেরা অন করেছিলাম, ঘর দোর ঝাড়ু করলাম, তারপরে কি জানি কাপড় চোপড়গুলি গুছিয়ে নিলাম, সেগুলি দেখলে তোমরা। আর এখন বাজে সন্ধে 6:30-টার উপরে বেজে গেছে, 6:45 বাজছে। তো এখন এসেছি, হাঁস মুরগি ওইগুলিকে বেঁধে টেঁধে তারপরে ঘরে আসলাম। সন্ধে টন্ধে আরও আগেই দেওয়া হয়ে গেছে, আর এখন যাব এবার আস্তে আস্তে রান্না করে। তো একটু চা খাবো, একটু চা খেতে ইচ্ছে করছে আজকে। আর ছেলে তো চলে গেছে ওর ঠাম্মির বাড়িতে, বলে আর লাভ নেই, প্রত্যেক দিন সন্ধ্যের সময় একই নিয়ম, আসবে 8:30-8:30 বাজলে রাত্রের, তারপরে ওর পড়াশোনার টাইম হবে তখন। তো ওই সময় আবার বসালে বেশিক্ষণ বসবে না, জাস্ট একটু পড়াশোনা করবে। তো এই আর রাত্রিবেলা আজকে করব হয়তো শুটকির বড়া, ঠিক আছে? তো আজকে রাত্রিবেলা শুটকি মাছের বড়া করবো, আর সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর চা টিফিনে আজকে ইচ্ছে করছে না তেমন কিছু করতে, তো জাস্ট একটু চা করে নেব, আর হয়তো একটু মুড়ি চানাচুর বা একটু বিস্কিট দিয়ে চাটা খেয়ে নেব। তো ঠিক আছে, চলো এবার আস্তে আস্তে করে রান্নাঘরের দিকে যাই, আর বসে বসে কথা বললে হবে না। কুমোর পাতা এনেছি, তো এগুলি দিয়ে আজকে রাত্রিবেলা শুটকির বড়া করব, এই জন্যই এনে রেখেছি, এনে একদম ধুয়ে টুয়ে রেখেছি, ঠিক আছে? আর এখন বসিয়ে দিচ্ছি একটু চা। তো এই জন্য এখন মুড়ি চানাচুর খাবো, এই জন্য মুড়িগুলিকে একটু ভেজে নিচ্ছি। মুড়ি নিয়ে নিয়েছি ভেজে, আর এবার এতে একটু চানাচুর দেবো। তো এগুলো আজকে সন্ধ্যের টিফিন, মুড়ি চানাচুর। আর বসি একটু, তো বন্ধুরা চাটা খেয়ে আবার চলে আসলাম রান্নাঘরে। আর এবার আজকে বলেছি যে তোমাদেরকে, তো সেটা আজকে বানাবো, আজকে বানাবো শুটকি মাছের বড়া বলতে পারো, শীতল শুটকির বড়া বলতে পারো এটাকে। তো শীতল শুটকির বড়া বানাবো আজকে, আর এর জন্য এই যে দেখো নিয়ে নিয়েছি কুমড়ো পাতা। তো আর ভাত হয়ে গেছে, আর এবার আমি বড়ার জন্য সব কিছু রেডি করে নিই, ঠিক আছে? তো বন্ধুরা এখন বানাবো যে শুটকি মাছের বড়াটা বলেছিলাম তোমাদেরকে। তো দেখো এর জন্য কেটে নিয়েছি, এই যে এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, তারপরে এখানে শুটকি মাছটাকেও, এই যে শেদল শুটকি, তো এটাকেও ধুয়ে নিয়েছি। আমি এখানে তিনটে শেদল শুটকি নিয়েছি, তো তিনটেই ছিল আর এই জন্য তিনটেই নিয়েছি। আর এবার আস্তে আস্তে করে পেঁয়াজটাতে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে এটাকে, পেঁয়াজটাকে মেখে নেবো। আর শুটকির বড়াটা না মানে আরও অন্যরকমেও করা যায়, মানে প্রথমে পেঁয়াজ টেঁয়াজগুলোকে কড়াইতে একবার ভেজে নিয়ে তারপরে মানে পাতার ভেতরে দেওয়া যায়। তো আরও অনেক রকমের করা যায়, কিন্তু আমি এখন শর্টকাট যেটা সেটাই করবো, রাত্রিবেলা এত কিছু করবো না। তো জাস্ট সব কিছুকে আমি একসঙ্গে মেখে তারপরে শুটকিটাকে দিয়ে, তো এই যে দেখো এই পাতাগুলি ধুয়ে একদম পরিষ্কার করে কেটে নিয়েছি। তো এই পাতাতে দিয়ে একদম মুড়িয়ে নেবো, তারপরেই তেলে দিয়ে দেবো, ঠিক আছে? তো আমার শুটকির বড়া রেডি হয়ে যাবে, তাহলে দেখতে থাকো। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, তো পেঁয়াজ কুচিটাতে এবার আমি দিয়ে দিচ্ছি, এই যে দেখো হলুদ গুঁড়ো, তো হলুদ গুঁড়োটাকে দিয়ে দিচ্ছি। তারপরে এই যে দেখো এখানে আমি লঙ্কা গুঁড়ো নিয়েছি, তো লঙ্কা গুঁড়োটাকেও দিয়ে দিচ্ছি। শুটকির বড়াটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে, তো এই জন্যই একটু লঙ্কা গুঁড়োটা একটু বেশি দিচ্ছি। আর এবার এতে দিয়ে দেব লবণ, তো এই যে দেখো এবার দিয়ে দিচ্ছি লবণটা। আর এবার এখানে একটু আমি সর্ষের তেল দিয়ে দেব, তো সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। তো এই যে দেখো এবার একটু দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দেখলে? এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। তো এই যে দেখো এটাকে ভালো করে মেখে নিয়েছি আমি, আর এবার পাতাতে দিয়ে এটাকে মুড়িয়ে নেব, ঠিক আছে? প্রথমে একটা পাতা নিয়েছি, তার উপরে আরো এক দুটো পাতা দিয়ে দিয়েছি, আর এবার আমি দেব
পেঁয়াজ কুচিটাকে মেখে রেখেছি যে এটাকে এবার দিয়ে দিচ্ছি। আর এবার দিয়ে দেব শুটকি মাছটাকে। তো এখানে উপরে আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপরে পাতাটাকে এভাবে করে তো এই যে দেখো পাতাটাকে এভাবে মুড়িয়ে নিয়েছি। আর এবার এটাকে আমি দিয়ে দেবো তেলে। তো সেম ভাবে আমি আরেকটা পাতা নেব। আর এটা আমি খাবো, এই জন্য এটাতে দুটা শুকি মাছ দিচ্ছি। তো সেম ভাবে এটাকেও আমি মুড়িয়ে নিচ্ছি। তো এই যে দেখো এবার এটাকে আমি দিয়ে দিচ্ছি তেলে। এই যে দেখো এখানে আমি দিয়ে দিয়েছি তেল। তো তেলটাও গরম হয়ে গেছে। আর এই যে দেখো এটাতে এবার আমি দিয়ে দিচ্ছি তো দেখছো। আর এবার এটাকে আমি একটু ঢেকে দেব। আর এটাকে এবার আমি একটু এই যে ঢেকে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকেও একদম লো করে দিচ্ছি। তো এটা হতে থাক। এই যে দেখো বন্ধুরা শুটকির বড়া একদম রেডি হয়ে গেছে। আর এবার খাওয়ার পালা। তো এখন তো খাচ্ছি না, জাস্ট একটু পরেই খাবো। ছেলেকে আগে ভাত খাওয়াতে হবে, তো খেয়ে সারলে তারপরেই আমরা খাবো। রান্নাঘরে এসেছি রাত্রের ডিনার করার জন্য। তো আজকে তো দেখলে কি বানিয়েছি, তো এটা দিয়েই আজকে রাত্রিবেলার খাওয়া হবে। তাহলে আমি আগে ভাতটা রেডি করে নিই আর বরকে দিয়ে আসি আগে, তারপরে আমিও বসছি খেতে। তো খেলার খাওয়া, এদিকে শুটকির বড়া, আর এদিকে বেগুন আলু মাছ করেছিলাম, তো সেটা আছে। আর আছে একটু ঘ্যাট, মানে নিরামিষ তরকারিটা আছে। তো এই হলো আজকে রাত্রের ডিনার।